এইটা দেখেছেন, এটা হল স্নোস্টর্ম পার্কটা, মানে বাইরের থেকে এরকম দেখা যাচ্ছে। আর এটা যেটা দেখেছেন এটা হল টিকিট কাউন্টারটা। আর এটা হল এক্সচেঞ্জ রুম, মানে টিকিট নেওয়ার পরে এটাই এক্সচেঞ্জ রুমে আসিয়ে তোমার পাল্টে নিবে, জুতা দিবে, জ্যাকেট দিবে, ফ্রি অফ কস্ট, কোনো পয়সা না লাগে। আর এটা বাইরের লোক প্রচুর আছে, অরুণাচল প্রদেশ থেকে প্রচুর লোক আইছে এটা কাজ করিবার জন্য। আর এলে যেলে দেখেছেন তোমার এলে হচ্ছে, এবং এটা জামা কাপড় পাল্টাবার পরে এটা অপেক্ষা করিবেন। অরুণাচল প্রদেশ থেকে অনেক লোক আছে আর কি এঠে কাজ করিবার জন্য, এটা কাজও করে আর মন মতো জেলে আসছে ঘুরিবার বাল দিয়েছে ঘুরিবার জন্য, ঘুরিবার আইসেছে অনেক, ঘুরিবার আইছে প্রচুর লোক আছে। জেঙ্গেরি মুখ সাজের দিন এটা যদি কাগজ দেখা তো ব্রেন খারাপ হয়ে যাবে। দেখেছি যত বড় জ্যাকেট লাগে দিকে এইটা কিন দিয়ে যদি ভিতরে যাওয়া জান লাগে। এইটা হইল ভিতরে ঢুকিবার প্রথম দরজাটা, তো ভিতরে ঢুকিনু, এবং ভিতরে ঢুকে এইটা দেখেন তোমার দ্বিতীয় দরজা। এটা দিয়ে ঢুকলে তোমার একদম এন্টার করে যাবেন, মানে ভিতরের দরজা আর কি। মানে এমন ঠান্ডা আসিয়া ভিতরে মানে মুখ দিয়ে ধোঁয়া লাগে এমন ঠান্ডা, আর কিছু বলে তো কিছু বোঝা না যায়। I told you I'm not here to mess around, and you've been acting too mysterious. You didn't think I'd go, but do you now? You never took me seriously. You don't have the time for me. I don't have the time to please you. I'll pack all your things. Tirke, करते tirke, tirka निये tirke. এইটা হইল স্নোস্টর্ম পার্কের ভিতরের যে ঢুলিয়া ব্রিজটা আছে, ওই ব্রিজটা আর কি। আর এদিকে প্রচুর লোকজন আর কি, মানে ওই টায়ারের ইয়াগুলাত বুঝছে, আর এক পাক থেকে গড়গড়ে যাচ্ছে আইসেছে। I told you I'm not here to mess around. बाप रे की ठंडा रे भाई, हाँ ठंडा है जैसे तो ওটা মানে কোনো কিছু ঘোরায় না যায়, এতটা ঠান্ডা। নিচে যেটা দেখা যাচ্ছে আমার লাইলে বরফ গেলা রে, বাপ রে বাপ কি ঠান্ডা আছে, আর তার দিদি ঠান্ডা হয়ে গেছে। যেমন ঠান্ডা
সঙ্গে থাকেন, সারা ভারতবর্ষটা ঘুরি দেখাম।